আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। নদীর স্রোত আর মনের স্রোত একসাথে মিশে ভালোবাসার এক অপরূপ সৌন্দর্য তৈরি হয়। আপনারা নদীর স্রোত ও নৌকার সেই মনোরম দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। পানির ঢেউ আর তীরে বাঁধা নৌকা, এক অনন্ত অপেক্ষার সুর। জল আর স্থলের মোহনায় যেখানে নদী বা হ্রদের জল এসে মাটির কোল ছুঁয়ে যায়, সেখানে পানির ঢেউ আর তীরে দাঁড়িয়ে থাকা বা বাঁধা নৌকার দৃশ্যটি প্রকৃতির এক পরম শান্ত ও কাব্যিক রূপ। এটি বাংলার নদীমাতৃক রূপের এমন এক চিরচেনা চিত্র, যা যুগ যুগ ধরে কবি, শিল্পী আর পথিকের মনকে এক উদাসীন মুগ্ধতায় ভরিয়ে দিয়েছে। নদীর জল যেন এক অশান্ত প্রাণ। হালকা বাতাসে নদীর বুকে ছোট ছোট ঢেউয়ের সৃষ্টি হয়। সেই ঢেউগুলো একে অপরের পেছনে ছুটতে ছুটতে যখন তীরের দিকে এগিয়ে আসে, তখন তৈরি হয় এক অদ্ভুত ছন্দের। তীরের বালুকাচর বা ঘাটের পাথরে আছড়ে পড়ার সময় ঢেউয়ের সেই মৃদু ছলছল শব্দ যেন প্রকৃতির নিজস্ব এক লোলাবাই বা ঘুমপাড়ানি গান। সূর্যের আলো যখন সেই চঞ্চল ঢেউয়ের ওপর পড়ে, তখন মনে হয় কোটি কোটি হীরের টুকরো জলের বুকে ঝিলমিল করছে। আর সেই চঞ্চল ঢেউয়ের ঠিক বিপরীতে তীরের শান্ত মাটিতে একা দাঁড়িয়ে থাকে একটি কাঠের নৌকা। কখনো সেটি শক্ত দড়িতে কোনো গাছের গুঁড়ি বা বাঁশের খুঁটির সাথে বাঁধা থাকে, আবার কখনো স্রেফ বালুর চরে অর্ধেক গা ডুবিয়ে স্থির হয়ে থাকে। ঢেউগুলো যখন একের পর এক এসে নৌকার গায়ে আঘাত করে, তখন নৌকাটি হালকা দুলতে থাকে।